আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো ফরিদপুর অনলাইন মার্কেটের পক্ষ থেকে আপনাদের সামনে এই মুহূর্তে আমি নিয়ে আসলাম সুন্দর একটি যে পাখিটি ডালে বসে নাচানাচি করতেছে। তো এই পাখিটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটি সোলারের সাহায্যে, অর্থাৎ বাইরের আলো পেলেই, দিনের আলো পেলেই এটি নাচানাচি করবে। কোনো প্রকার ব্যাটারি এখানে ব্যবহার করা হয়নি। দেখতে পাচ্ছেন সোলার রয়েছে সামনে। বিজ্ঞানের ভাষায় এটি হচ্ছে একটি সরল দোলক। তো এটি ওই সোলারের সাহায্যে একা একাই নাচতে থাকবে বা দুলতে থাকবে। দেখতেও পাখিটি অত্যন্ত সুন্দর। আশা করি এই পাখিটি আপনাদের ভালো লাগবে। এটি আপনারা আপনাদের বাসায় বা ডেস্কে